মোর দেশ মানুহর দেশ, কবি দেবকান্ত বৰুৱা। উত্তরে উত্তুঙ্গগিরি, দক্ষিণে সাগর, শত নদী বুকুরে বাগরে, পারে পারে সাজে ভাঙে কত ইতিহাস, ব্রহ্মপুত্র, গোদাবরী, ক্ষিপ্রা আর গঙ্গা যমুনার, সুন্দরী ভারতবর্ষ, রূপহী অসম, তথাপিও মোর বাবে মানুষ আপন, যে মানুষে এই ভূখণ্ডত বারে বারে সাজিছে কারেং বিশ্ব সভ্যতার, সৃজনের আবেগত হাবিকাতি নগর সাজিছে, জীবনের মৃত্যুদীপ্ত তীব্র বেদনাত পার হই উচ্ছল বারিধি, পার হই গভীর অরণ্য দীপময় ভারত গড়িছে, কম্বুজত সাজিছে ওমকার ধাম, আত্মার আদেশ মানি অতিক্রমী হিমালয় তিব্বতর বরফস্তূপত, যে মানুষে মৈত্রী আর অহিংসার খলিতা জ্বলালে সেই মানুষের দেশ মোরেই মহান স্বদেশ, বারে বারে আহে দস্যু দল স্বতন্ত্র রক্ষার বাবে স্বদেশ আত্মার, বারে বারে যুঁজিছে মানুষে ভারতর বুরঞ্জীর পাতে পাতে শোনা আছে বোলতার, কেতিয়াবা বিজয় উল্লাস কেতিয়াবা মুখ পরাভব, তথাপিও জিয়াই আছো মানুষের দরে, জীবনের মৃত্যুঞ্জয়ী আকুল আহ্বানে বারে বারে মাতিছে আমাক, তেজেরে আমার পানিপথ হলদিঘাত পলাশির শরাইঘাটর মাটি সেমেকায় আমি তাক করছো গ্রহণ, ফাঁসি কাঠে মাতিছে আমাক, আমি তার নিমন্ত্রণ প্রত্যাখ্যান করা নাই, সেইভাবে নতুন ভারত এয়া ঘরে ঘরে আশার প্রদীপ, পথারত সোনোয়ালি ধান নতুন দিনের স্বপ্ন দুচকুত, ডেকা গাভরুর দুবাহুত শক্তির সঞ্চয়, বাহিরত কিহর আড়াও দস্যুদল দুয়ার দলিত, সাজু হওয়া সাজু হওয়া দেশের মানুষ, আকৌ আহিছে শুনা মরণের উদগ্র আহ্বান, যে মরণে যুগে যুগে জীবনক করছে অমর, তার আমন্ত্রণ কোনে নেউচিব পারে, এই দেশ রাখিব লাগিব, এইখন আপনার দেশ, এইখন মরমর দেশ, এইখন মানুষের দেশ।